আমরা আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করার মাঝখানে তাকে আমরা জগিং করতে দিয়েছি। হ্যাঁ, একটু জগিং করতো। এটা আগে করতে গেলে কি হতো, এখানে ফেইন আসতো, ভারী হয়ে যেত। এইটা দৌড়াইতে গেলে এখানে এখানে ব্যথা চলে আসতো। এই যে এই 20 কেজি ওয়েটটা আগে তো কমাতে ডানাতে দুই হাতে উঠাও, একাতে উঠাও, একাতে। হ্যাঁ, আমরা আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো উনি ঢাকায় যদি এই চিকিৎসাটা পেতেন তাহলে উনি কুমিল্লা আসতেন না। না, আসতেন না, কোনোভাবে সম্ভব না। না আসতেন। এখন আপনার অনুভূতিটা বলেন, আপনি কতদিন যাবত আক্রান্ত? আমি আক্রান্ত, এটা হচ্ছে 2022 সনের 18ই মে, তখন থেকে আমি আক্রান্ত। কোথায় কোথায়? বুকে, এখানে, না শোল্ডারে? শোল্ডারে। আর চেয়ার ফেসটা এদিকে রাখুন। আচ্ছা আচ্ছা, আমার ফেস। হ্যাঁ, এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? শাহপুরান। শাহপুরান বাড়ি বরুড়া। উনি আক্রান্ত কত, 2 বছর না 2 বছর? 2 বছর। 2 বছর যাবত আক্রান্ত। 2 বছরের মাঝখানে উনি বিদেশে থাকেন, প্রবাসী। তো উনি মাঝখানে চিকিৎসা নিয়েছেন। এটা হলো ওনার এমআরআইতে বলা হয়েছে ওনার এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা, বাংলাদেশ। আপনার নামটা বলেন। আমার নাম শারমিন আজিম। উনি শারমিন আজিম। আচ্ছা, শারমিন আজিম। উনি আসলে ওনার বাসা হচ্ছে ঢাকায়। তো উনি দীর্ঘদিন যাবত কি কোমরে ব্যথা ভুগতেছে। বলা হয়েছে ওনার এমআরআই রিপোর্ট করে বলা হয়েছে ওনার পিএলআইডি L5-S1 খারাপ, তাই না? এটার জন্য উনি চিকিৎসা নিয়েছেন বেশ কয়েক জায়গায়, কিন্তু চিকিৎসার ফলাফল জিরো কিনা? হ্যাঁ, জিরো বলতে একেবারে জিরো। তাই উনি অপারেশন করে নেই। যারা অপারেশন সাজেস্ট করেছে অপারেশন করে নেই। আমরা ওনাকে আজকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। আমরা শুরুর ভিডিওটা করি নেই, অনেক ক্ষেত্রে আমরা করি না। আপনার না যারা মশলা নেই, হ্যাঁ আপনি পারবেন না, চেষ্টা করবেন না। ওইদিকে পশ্চিম ওইদিকে। হ্যাঁ জি, একেবারে সেজদা দিয়ে নামাজ যেভাবে পড়েন এইভাবে পড়েন। কোনো প্রবলেম হচ্ছে না, হালকা একটু হচ্ছে, যেটুকু তো হবেই। না, আপনি আরো দুটো দিয়ে দেখেন না প্রবলেমটা আসে কিনা। আপনাকে তো নিষেধ করা হয়েছে এই কাজটা করার জন্য। আচ্ছা, আরো দুইটা দিব। হ্যাঁ, দেন না। আমার হালকা একটু প্রবলেম আসছে, এটা খুবই সামান্য। আসতে পড়ে যায় না। এখন আপনাকে যে নিষেধ করা হইলো যে সেজদা দিয়ে নামাজ পড়বেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন, বা এই যে কিনা বলে ভারী জিনিস আলকে দিবেন না, আপনার বাচ্চাটাকে আপনি করে দেবেন না। আসলে সত্যি এখানে আসার পরে খুবই আমার একদম অবিশ্বাস্য। আমার কাছে, আমি কখনোই এটা চিন্তা করি নাই যে একটা মানুষ একদিনে এতটা ইমপ্রুভ হতে পারে। আচ্ছা, এটা সত্যিই কখনো, আমি অনেকের কাছে আপনার কথা শুনছি, বিশেষ করে স্পেশালি যে ওনার কথা বললাম, তো উনি যা বলছে আমার কাছে, হ্যাঁ আমার কথা বিশ্বাস হয়েছে, বাট আমি চোখে আমার নিজের সাথে যদি এটা না হতো হয়তো আমি বিশ্বাস করতে পারতাম না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি পারফেক্টলি ওকে। এখন আমার অল্প একটু প্রবলেম যেটা মনে হচ্ছে, তো আমার এতদিনের প্রবলেম তার একদিনে যাবে না, একদিনে যাওয়ার সুযোগ নেই। হ্যাঁ, একদিনে যাবে না। তারপরও আমার কাছে মনে হয় আমি 90% ঠিক হয়ে গেছি। আচ্ছা, সুখী কিনা? আপনি খুশি কিনা? আমি একদম স্যাটিসফাইড মন থেকে। হ্যাঁ, মন থেকে। এটা তো আর ঠিক আছে, খোদা হাফেজ। আমরা আর অনেক বড় করব না। আমাদের সব রোগীর নাম্বার ওয়েবসাইটে আমরা দিয়ে থাকি, আপনারা সেখান থেকে জোগাড় করে রোগীদের সাথে কথা বলবেন। খোদা হাফেজ। আমাদের আজকের দিনের প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। তাই প্রথম সেশন চিকিৎসা শেষ করার পর তাকে এর মাঝখানে আমরা 12 মিনিট দৌড়াইতে দিয়েছি। ঠিক? জি স্যার। 20 কেজি ওয়েটটা আগে দাও তো তুমি। নামো, বারবার নামো না, তোমার সমস্যা যেহেতু। ধন্যবাদ।
এই লাইটটা অফ কর। এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? রাজিয়া বেগম। রাজিয়া বেগম আমার এখানে আসে পুরা শরীরে ব্যথা, মানে ব্যথা নাই এমন কোনো জায়গা নেই, মাথা ছাড়া, মাথাটা ছাড়া আর সারা শরীরে ব্যথা। তো ব্যথার মধ্যে ওনার আমরা বডি চেক করি, ওনার হিপ জয়েন্ট দুটা খারাপ, ওনার পায়ের তলায় আর্টস ড্রপস, তারপরে ওনার মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম তোমার? মোহাম্মদ আরিফ হাসান। মোহাম্মদ আরিফ হাসান শাহরাস্তি থেকে আসে আমার এখানে। সে তার সমস্যা হলে এমআরআই রিপোর্ট মোতাবেক পিএলআইডি, কিন্তু বাস্তবিক অর্থে সে পিএলআইডিতে আক্রান্ত নয়। সেই আক্রান্ত হয়ে তার হিপ জয়েন্ট দুটা খারাপ, তার পায়ের পেশিগুলো শুকাই গেছে, এগুলো শুকাই গেছে, তার শোল্ডারে ব্যথা করে, হাতিটা ব্যথা করে। এই তো এই সমস্যা নিয়ে আসতেছে কতদিন যাবত এই সমস্যা? 4 মাস। আপনি 4 মাস এই সমস্যা, 4 মাস। এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? শান্তনু। ওনার বাড়ি হচ্ছে কোথায়? মাদারীপুর, শরীয়তপুর। উনি আক্রান্ত মূলত হিপ জয়েন্ট এভিয়ান, হিপ জয়েন্ট মইরা গেছে, হিপ জয়েন্ট পয়সা গেছে, হিপ জয়েন্ট ক্ষয় হয়ে গেছে, হিপ জয়েন্ট কেটে ফেলে দিয়ে অপারেশন রিপ্লেসমেন্ট করার আদেশ দেওয়া হয়েছে এখান থেকে।